বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জনতা রান্নাঘর থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করব সেটা হচ্ছে ময়দা এবং কিমা। খুব একটি মজাদার নাস্তা করব বিকালের জন্য। সেজন্য এখানে আমি নিয়েছি 1.5 কাপ ময়দা, আর নিয়েছি চিকেন কিমা। এখানে ব্রেস্টের দুটো অংশ আছে, সেটা আমি কিমা করে নিয়েছি ব্লেন্ডারে, ছোটো ছোটো পিস করে, তারপর ব্লেন্ডারে পিষে নিয়েছি। আর এখানে নিয়েছি বড় সাইজ একটা পেঁয়াজ, নিয়েছি 6টার মতন কাঁচামরিচ, এখানে আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি আধা চামচ, ধনিয়ার গুঁড়া, টালা মরিচ গুঁড়া, এখানে জিরার গুঁড়া, আর নিয়েছি গরম মশলার গুঁড়া, আর ব্ল্যাক পেপার আছে এখানে সবগুলো 1/4 চামচ, আর লবণটা আছে স্বাদ মতন। ময়দাটা আমি এখন মাখিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব কিছুটা তেল, 3-4 চামচের মতন। এটা সয়াবিন তেল, যে আমরা রান্না করে খাই সেই তেলটাই। পানি দিয়ে দিব এখন কিছুটা, এটা নর্মাল পানি। ডোটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা এখন আমি রেস্টে রেখে দেবো প্রায় 10 মিনিটের জন্য। আমি কিমাটাকে এখন রেডি করছি। পেঁয়াজটা দিয়ে দিলাম, কাঁচাই দিব সব কিছু, কাঁচামরিচটাও দিয়ে দিলাম, সব মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন পেস্ট আগে দিলাম, সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। ঝাল যে যেমন খাবেন তেমন দিবেন, আর মশলা যদি কেউ কোনটা দিতে না চান সমস্যা নাই, না দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আমি যা যা মশলা দেবো সব ওইভাবে দিতে হবে এমন কোনো কথা নেই। কেউ হয়তো কোনোটা স্মেল পছন্দ করেন না, সেটা না দিবেন। সয়া সসটা বলতে আমি ভুলে গেছি, সয়া সসটা আমি দিয়ে দিব 1 চামচ, একটু বেশি, এই যে 1 চামচ দিয়ে দিই। কিছুটা তেল দিব, খুব সহজ একটি রেসিপি। চিকেন প্রায় সবাই খান, ওখান থেকে 2-4 পিস একটু বাঁচিয়ে রেখে এভাবে করে বাচ্চাদের বানিয়ে দিতে পারেন, বা টিফিনও দিতে পারেন। আর তো সবার বাঁচিয়ে রাখা লাগে না, অনেকের তো অনেক নিয়ে আসে, ইচ্ছা করলে রেখে মানে এইভাবে বানিয়ে নিতে পারেন, সুন্দরভাবে বানিয়ে বাচ্চাদের দিতে পারেন, নিজেরা খেতে পারেন, মেহমানদারিও করতে পারেন। এটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, এটা মাখানো আমার শেষ। ডোটা নাস্তা বানানোর জন্য আমার রেডি। আমি ডোটাকে একটু লম্বা করে নিয়েছি হাত দিয়ে এইভাবে করে। এখন এটাকে আমি কেটে নিব। এটা আমি সমানভাবে 5 ভাগে কেটে নিলাম। এখন আমি এটা বেলে নিচ্ছি। দেখেন আমি যেভাবে কেটেছি সেইভাবে করতেছি, কোনোটা গোল করি নাই, কারণ এটা আমি লম্বাটি করব এই জন্য। খুব সহজ একটি জিনিস, করতে খুব পাতলা করতে হয়, পাতলা না করলে হবে না। ময়দাকে আপনি যেমন ইচ্ছা তেমন করতে পারেন, যেমন ইচ্ছা তেমন হিসেবে বানাইতে পারেন। পাতলা করতে হবে, একদম পাতলা করে করতে হবে। এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি।
চিকেনটা দিয়ে দিলাম। এইভাবে আপনাদের ইচ্ছা মতো এটাকে মুড়ায় নেবেন। এটা ভাজলে এরকম কাঁটাগুলো সব বের হবে, সুন্দর দেখা যায়। আপনাদের যেমন ইচ্ছা তেমন করে বানিয়ে নেবেন। মানে এইগুলো আসল নিয়মগুলো ঠিক রেখে আপনারা যেভাবে শেপ পারেন সেইভাবে দেবেন, কোনো সমস্যা নেই, খেতে টেস্ট একই আসবে। কিন্তু রুটিটা পাতলা করতে হবে। এই তো এটা হয়ে গেছে। এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। আমি একে একে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এইগুলোকে ভাজতে চলে যাব। আমি ভাজতে চলে আসলাম। চুলা একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, আর অল্প একটু তেল দিলাম। একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ আমার তো কিমাটা কাঁচা। আর তেলও বেশি দেব না, ডুবা তেলে ভাজবো না, শ্যালো ফ্রাই করব। এই তিনটা দিলাম ভাজতে। আমি একটু ঢেকে দিচ্ছি, কারণ এটা আস্তে আস্তে মানে আস্তে আস্তে হবে ভাজাটা। আঁচটা একদম লোয়ে রেখেছি। এগুলো আমার আস্তে আস্তে ভাজতে হবে, একটু সময় নিয়ে, কম হলে 15 মিনিট সময় লাগবে এটা ভাজতে আমার। 7 মিনিট পর আমি আসলাম বলতে কি আমি এখানেই ছিলাম। এখন উল্টিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। আঁচটা আমি আরো কমিয়ে দিব। তেলটা তো আমার বেশ ভালো গরম হয়েছে। এখন আমি আঁচটা একটু কমিয়ে দিলাম। আবার আমি দেখি কয় মিনিট রাখা লাগে। ভাজাটা যেন খুব ভালো হয়, একদম ভিতর পর্যন্ত যেন ভাজা হয়ে যায়, আর খুব ক্রিস্পি যেন হয় ভাজাটা। এটা দিকে দিকে খেয়াল রাখবেন। আমি আবার একটু ঢেকে দিলাম। আমার এই দিকটাও ভাজা হয়ে গেল। দুই সাইডের মোট আমার 16-17 মিনিট ভাজলাম। 15 মিনিটে ভাজা হলো না। যাই হোক, এখন আমি এটা নামিয়ে নেব। খুব ভালো করে কিন্তু ভাজতে হবে। এইভাবে করে আমি অন্যগুলো ভেজে নেব। এটা ঢেকে দিলাম, এটাও ওরকম করে ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেল। প্রায় 16-17 মিনিট ভাজতে লাগে। আপনারা বাসা অবশ্যই এটা ট্রাই করুন। খুব একটা মজার একটা রেসিপি। টিফিনে বলেন, নাস্তা বলেন, যাই বলেন, মেহমানদারি বলেন, সব কিছু করতে পারবেন। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।